হাই এভরিওয়ান, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা জানাই সকলকে। আজকে একটা আমরা নতুন আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি রেফ্রিজারেটরের স্ট্যান্ড নিয়ে। চলো আমরা দেখে নিই কীভাবে এটাকে আমরা অ্যাসেম্বল করব। চলো দেখে নেওয়া যাক। এটা আমরা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম কিছুদিন আগেই। শুভ নববর্ষের দিনে আমরা এটা ডেলিভারি পাই। ভীষণই সুন্দর, ভীষণই এত কম প্রাইসে এত সুন্দর জিনিস পেয়েছি যে কি বলবো। সত্যি ফ্লিপকার্টকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, দারুণ জিনিসটা। এছাড়া বাইরে তোমরা জিনিসটা কিনতে গেলে 1,500 থেকে 2,000 টাকা দাম পড়বে। ফ্লিপকার্ট থেকে তোমরা অবশ্যই পারচেস করো, খুবই সুন্দর হয়েছে জিনিসটা। চলো দেখে নেওয়া যাক। ভাগ্যবশত আজকেই আমার হাজব্যান্ডের ছুটির দিন, তো উনি আজকে বসে পড়লো ব্রেকফাস্ট করেই এটা অ্যাসেম্বল করতে। তার সাথে সাথে একটু একটু করে আমারও হেল্প সহযোগিতা করতে হলো। খুব সুন্দর করেই অ্যাসেম্বলটা করেছে আমার হাজব্যান্ড। কীভাবে জিনিসটা অ্যাসেম্বল করতে হবে সেটাই পুরো ভিডিওতেই দেখানো হয়েছে। এই ভিডিওটা দেখতে হবে মনোযোগ সহকারে, তবেই কিন্তু বোঝা যাবে কিভাবে অ্যাসেম্বলটা করা হয়েছে। স্ট্যান্ডের ওপরে ফ্রিজটাকে বসিয়ে দেওয়া হয়েছে। এবার দেখো কি সুন্দর অ্যাসেম্বল করা হয়েছে আর কি সুন্দর ফ্রিজটা একদম সেট হয়ে গেছে। অসাধারণ, একদম পারফেক্ট যাকে বলে। এটা পেতে হলে ডেসক্রিপশন বক্স ফলো করতে হবে।